সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি টুনির রান্নাঘর। টুনির রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রুই মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা ঝাল। প্রথমে আমি চুলার জালটা ধরিয়ে নেব। চুলার জাল ধরে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। মাছে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। আমি একটু তেল দিয়ে নিলাম, তাহলে হলুদ লবণটা ভালোভাবে হলুদটা মাছের সাথে ভালোভাবে সুন্দরভাবে মিশে। আপনি ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন। আবার অনেক সময় মাছ দিলে তেলে দিলে ছিটকায়, তো ওই তেলটা দিলে আর ছিটকায় অনেক। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেব। মাছটা ভাজা হতে হতে মশলা বেটে নেব। জিরা, আদা, রসুন একসাথে বেটে নেব। বাটা হয়ে গেছে, তুলে নেব। সরিষাটা আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এখন বেটে নেব।
মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেব। সরিষা বাটা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার তেলে অল্প একটু তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, কাঁচা মরিচ আর কালো জিরে ফোড়নে দিয়ে দেব। কাঁচামরিচ কালো জিরাটা একটু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা আদা রসুন বাটা একসাথে সব মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। এখন সরিষা বাটা দিয়ে দেব। সরিষার বাটাটা ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। সরিষার বাটাটা ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দেব। রুই মাছ দিয়ে সর্ষের বাটার ঝাল হয়ে গেছে, নামিয়ে নেব। রুই মাছ দিয়ে সর্ষের ঝাল রান্না করে ফেলছি, আপনার দাদাকে খেতে দেব, খেয়ে বলবে কেমন হয়েছে। আজকে কি মাছের লেজ? দেখি দেখি আজকের রেসিপি রুই মাছের সর্ষের ঝালটা খেয়ে একদম ঘন। দেখুন
ও গরম। মাছটা, রুই মাছটা একদম সিদ্ধ খুব সুন্দর, রান্নাটাও ভালো, একদম তেল তেলা, মাছটাতেও একটা তেল তেল ভাব। রুই মাছ দিয়ে সর্ষে দিয়ে এভাবে ঝাল ঝাল একটা তরকারি দিয়েই ফাইন, আর লাগবে না। হুম, না আসলেই মুখে লাগার মতো তরকারিটা হয়েছে। আপনারা এইভাবে রুই মাছ দিয়ে সর্ষে ঝাল, রুই মাছের সর্ষে ঝাল বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্টে আমাদেরকে অবশ্যই জানাবেন, ভুলবেন না। আমি যেভাবে রুই মাছ দিয়ে সর্ষের ঝাল তৈরি করেছি, আপনারা বাসায় এরকম করে তৈরি করে দেখবেন। কেমন হয়েছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।